আসসালামু আলাইকুম। তো আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকে বলে যে আকিস ফ্যানের একটা শব্দ হয়। সেই শব্দটা হয় উপরের যে অংশটা আছে ওই পার্টটা নিচের দিকে যেটা আছে সেটা কোনো স্ক্রু দিয়ে লাগানো যায় না। সেই জন্য শব্দটা মূলত হয়। তো এটা নাড়াচাড়া করে ফ্যান যখন চলে, ফ্যানের সুইচটা দিই, কোনো ধরনের শব্দ নেই, ফুল স্পিডে চলতেছে। এখন যদি আমি বন্ধ করে দিই, এখন শব্দটা হালকা হয়, ঘট ঘট একটা শব্দ হয়। ওটা কি, ওটা আসলে ওইটা উপরে আঠা দিয়ে কোনো কিছু লাগাই দিলে, বোথ সাইড গাম টেপ দিয়ে লাগাই দিলে মনে হয় সম্ভবত শব্দটা হবে না, কোনো কিছু দিয়ে আটকায় দিলে। উম, ওই কোণের মতো যে জিনিসটা আছে ওইটা আর কি, আমি জানি না ওটার নাম, ওইটা নিচের অংশে যেটা আছে সেটা ইয়ের মানে প্লাস্টিকের মতো আর কি, কোনো স্ক্রুপ নাই। যাই হোক, এটা একটা জিনিস, বিষয়। তো অনেকে আমার ভিডিও দেখেন না, ভিডিও স্কিপ করে ফেলেন, অনেকে অল্পতেই সব কিছু বুঝে যান, তাই ধন্যবাদ। তা আমি যারা আমার ভিডিও দেখেন আমি তাদেরকে বলবো আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন, যে আমি বিস্তারিত কি বলি সেই জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন। এবং আর একটা নতুন সমস্যার আমি ফাইন্ড আউট করছি, সেটা হলো যে ফ্যানটা মাঝে মাঝে আস্তে ঘোরে। যদি কারেন্টের লাইনে চলে মাঝে মাঝে আস্তে ঘোরে, ফুল স্পিডে ঘোরে না, এটা হঠাৎ মাঝে মাঝে। আবার যখন আইপিএস এর লাইন পাই তখন জোরে ঘোরে, যেহেতু আমার আইপিএস হলো পিওর সাইন ওয়েভ, হিথিয়াম। তো জানি না আমার মোবাইলের মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা, জানি না স্পষ্ট আসতেছে কিনা। এখন ফুল স্পিডে ঘুরতেছে। একজন বলছেন যে ফুল স্পিডে কত ওয়াট টানে, আসলে ফুল স্পিডে 60 60 ওয়াট টানে। এটা আমি পরীক্ষা করে অন্য এক সময় দেখাবো, এখন আমার কাছে কোনো সেকেন্ড মোবাইল নাই, যার কারণে আমি পরীক্ষা করতে পারতেছি না। তা আমি এটা দেখাবো যে কত ওয়াট টানে। ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।